আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনাদের তো আমিও ভালো আছি। রীতিমতো আর দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আরে অনেক সিঙ্গার রিপ্রেজেন্টেটিভ নিয়ে হাজির হয়েছি। আর আমরা যে আজকে ধামাকা ডিসকাউন্ট দেব অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ডিসকাউন্টে অল বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলবো কেউ এই ডিসকাউন্টে আপনাদের দিতে পারবে না এবং কোন শোরুম বা যে কোনো এক্সক্লুসিভ বলেন কেউ এই ধামাকা ডিসকাউন্ট আপনাকে দিতে পারবে না। আমি দেখতে পাচ্ছেন এখানে অনেক কালেকশন। এখান থেকে আপনাদের একটা ফ্রিজ আপনাদের কমন পড়বে, আপনাদের হাতে কলমে দেখে দেবো প্রাইস কত, ফ্রিজের কেমন কোয়ালিটির, কত গ্যাস আছে, এটা যৌথ এবং সিঙ্গেল ফ্যান ব্যবহার করতে পারবেন কিনা, সব আমি আপনাদের হাতে কলমে শিখিয়ে দেব। এখান থেকে আপনাদের একটা না একটা কমন পড়বেই এবং আমরা যে ডিসকাউন্ট দেব অল বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলবো কেউই ডিসকাউন্ট দিতে পারবে না, শুধু আমাদের শোরুমের প্রচারের সাথে আমরা এই ডিসকাউন্টটা দেবো। তাহলে লেটস গো, আমরা ভিডিওটি চালু করি। আর এই ভিডিও চালু করার আগে আমি আর কথা বলে নেই, এটা দেখতে পাচ্ছেন রিয়েলমি C21, এটা কারা পাবেন? যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে বেশি বেশি করে ফেসবুকে শেয়ার করবেন, তাদের জন্য থাকছে রিয়েলমি C21। আর দেড় টাকা করে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে বেশি বেশি করে আপনার ফেসবুকে শেয়ার করুন, তাহলে আপনার জন্য থাকছে রিয়েলমি C21। যে টাইম আমার সাবস্ক্রাইব পূরণ হবে ওই টাইমে আমি লটারি সিস্টেম করে যে বিজয়ী হবে তাকে রিয়েলমি C21 দেওয়া হবে। তাহলে আর দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেন আর বেশি বেশি করে আপনি ফেসবুকে শেয়ার করুন, তাহলে আপনার জন্য থাকছে রিয়েলমি C21। আপনি হতে পারেন একটা রিয়েলমি C21-এর একটা নির্দিষ্ট মালিক বা আপনি হতে পারেন একজন বিজয়ী। তাহলে চলুন আমরা রিভিউ চালু করে আর এভাবে সাবস্ক্রাইব করে দেন। দেখতে পাচ্ছেন এইখান থেকে আমরা শুরু করব, শেষ পর্যন্ত আমরা প্রাইস অল বাংলাদেশ চ্যালেঞ্জকে আমরা ডিসকাউন্ট বলে দেব। আর এইখানেও দেখতে পাচ্ছেন ডিপের কালেকশন আছে, ডিপও আমি আপনাদের প্রাইসটি বলে দেব প্রাইস কত। তাহলে চলুন আর রিভিউটি চালু করি। সর্বপ্রথম এটা আসে 198 মডেলের, এটা সিঙ্গারের 198 মডেলের ফ্রিজ। এটা আপনার আর শস্যে বিদ্যুৎ সাশ্রয়ী, এটা আপনার বিদ্যুৎ সাশ্রয়ী করতে অনেক সক্ষম, 100% কপারের ফ্রিজ এটা। হ্যাঁ, এটা আপনার 4 গোছ আপনার চেম্বার পেয়ে যাবেন। তারপরে আপনার এটা এখানে লক পাবেন। তারপরে এখানে 100% কপারের দ্বারা ফ্রিজে তৈরি আছে কিনা, চেম্বারটাও খুব মূল ঠিক আছে। এটার বর্তমানের প্রাইস আছে 34,500 টাকা। আমাদের শোরুম থেকে ডাইরেক্ট 16% ডিসকাউন্ট, অল বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা দিতে পারবো 16% ডিসকাউন্ট। তাহলে চলুন আমরা আরেকটি ফ্রিজ দেখি। দেখতে পাচ্ছেন সিঙ্গার ভিতরে আরেকটি ফ্রিজ, এটা হচ্ছে 231 লিটার। হ্যাঁ, এটা ডিপ এবং নর্মাল সমান সমান। এটা আর শস্য গ্যাস দ্বারা তৈরি, 100% কপারের। এটা আপনার ইয়া পাবেন গ্লাসের তাকগুলো, ডিপের তাকগুলো পাবেন গ্লাসের এবং 4 গোছে আপনার চেম্বার আছে। হ্যাঁ, এটা মডেল হলো 231। এটাতে আপনার এই যে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড এখানে দেওয়া আছে। মোটামুটি এখানে কোয়ালিটি সুন্দরভাবে এটা কোয়ালিটি আছে। এটা আপনার যৌথ এবং সিঙ্গেল ফ্যামিলি সবাই ব্যবহার করতে পারবেন। এটার বর্তমানের প্রাইস আছে 38,500 টাকা। আমাদের শোরুম থেকে ডাইরেক্ট 16% ডিসকাউন্ট। অল বাংলাদেশ আমরা চ্যালেঞ্জ করে দিতে পারবো, শুধু আমাদের শোরুমের পথের সাথে আমরা শততার ব্যবসায়ী করতে পারি, তার জন্য এই ডিসকাউন্টগুলো দেওয়া। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গার আরেকটি ফ্রিজ, এটা আপনার 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি। ওগুলো তো 10 ইয়ার্স পাবেন, কিন্তু এইগুলো তো 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন। এটাতে আর শস্য গ্যাস দ্বারা তৈরি এবং বিদ্যুৎ সেভ পাবেন আপনি 50% উপরে, যেমন 65% এনার্জি সেভিং। দেখতে পাচ্ছেন আপনি 50% উপরে ফ্রিজটাতে এনার্জি সেভিং পাবেন এবং এটাতে আর শস্য গ্যাস দ্বারা তৈরি আছে, বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব। এটাও আপনার যৌথ এবং সিঙ্গেল ফ্যামিলি সবাই ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি আপনাদের একটু দূর থেকে দেখেই, অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে ফ্রিজটা। হ্যাঁ, সিঙ্গার আপনারা জানেন সিঙ্গার বাংলাদেশে একটা অন্যতম একটা জায়গা করে নিয়েছে, অনেক ভালো একটা টেকনোলজি। এগুলো অতি শীঘ্রই সার্ভিস দেয় এবং এটা মেশিনারি জিনিস, যে কোনো সময় আপনার প্রবলেম হইতে পারে স্বাভাবিক, এটা আপনার অতি শীঘ্রই এগুলা সার্ভিসগুলো দিয়ে থাকে। হ্যাঁ, এটা মূল্য তো বেশি ইয়া না। এর বর্তমানে প্রাইস আছে 38,500 টাকা। আমাদের শোরুম থেকে ডাইরেক্ট 16% ডিসকাউন্ট। আমরা অল বাংলাদেশ, শুধু অল বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা বলতেছি। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, দ্রুত সাবস্ক্রাইব করে দেন। এটা দেখতে পাচ্ছেন সিঙ্গারের ভিতরে 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি। এটাতে 50% এনার্জি সেভিং পাবেন এবং এটাতে আর শস্য গ্যাস দ্বারা তৈরি। এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কোয়ালিটির ভিতরে। এটার ভিতরে আমি আপনাদের কী কোয়ালিটি আছে আমি আপনাদের বলি, আমি আপনাদের বুঝে না বলে আপনারা বুঝবেন না। সর্বপ্রথম এটাতে চেম্বার দেওয়া আছে 1 নম্বর প্লাস্টিক, এটা ঠিক আছে, এটা 1 নম্বর প্লাস্টিক এবং 1 2 3 4
5, আপনার 5 অগস্টে আপনার চেম্বার দেওয়া আছে এবং এটাতে আপনি ডিপের ট্রে পাবেন, কিন্তু অন্যান্য আপনি ডিপে দেখেন ট্রে নেই, অন্যান্য ডিপে দেখুন এগুলোতে ট্রে নেই। যেতগুলো আমি আপনাদের ডিপ দেখাবো একটা তো ট্রে পাবেন না, কিন্তু এটাতে আপনি ট্রে পাবেন। হ্যাঁ, এটা 2 নম্বর পয়েন্ট গেল। 3 নম্বর পয়েন্ট হলো এটাতে আপনার খাবার সতেজ থাকবে। দেখেন এখানে অনেক মানসম্পন্নভাবে এটা টেকনোলজি করা আছে। আর এখানে দেখেন সুপার সব কিছু, মানে সুপার ফ্রিজার, এটা এখানে আপনার ইয়া দেওয়া আছে। আপনারা তাহলে বুঝতে পারতেছেন অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। আর এটাতে আপনি একটা এলইডি সিস্টেম বাল্ব পাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা বাল্ব ফিটিং করা আছে, কিন্তু অন্যান্য ডিপে আপনার বাল্ব নাই, আছে আপনি শুধু নর্মালি, কিন্তু এটাতে ডিপ এবং নর্মাল উভয় দোনোটাতে আপনি বাল্ব পাবেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে আপনারা সবাই দেখতে পারেন। অনেক দামও বেশি না, এবং এগুলো বাড়ানো কমানোর ভলিউমটাও তত সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। হ্যাঁ, এটা আপনার এই সিঙ্গার ফ্রিজটা আপনার বাইরে থেকে আমরা টেকনোলজিভাবে করা ইনপুট করা, এটা আপনার হয়তো প্রাইসের দিক দিয়ে একটু হালকা একটু বেশি, কিন্তু আপনি এটা ব্যবহার করে অনেক শান্তি পাবেন। এবং এটা অনেক টেকনোলজিভাবে তৈরি করা, খাবার যেভাবে রাখবেন এভাবে আপনার সতেজ থাকবে। এটার বর্তমানে প্রাইস আছে 49,990 টাকা। আমাদের শোরুম থেকে নিলে ডাইরেক্ট 16% ডিসকাউন্ট। আপনার আমি আপনাদের আরেকটা দেখাই। দেখতে পাচ্ছেন সিঙ্গারের ভিতরে 10 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি, 10 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন। এখানে আর সরাসরি গ্যাসটা দ্বারা তৈরি, 65% এনার্জি সেভিং, অ্যান্টি ব্যাকটেরিয়া গ্যাস্ট্রিক আর কি, এটা আর কি হ্যাঁ, আর সরাসরি বিদ্যুৎ সাশ্রয়ী। এই যে আমি আপনাদের বললাম বিদ্যুৎ সাশ্রয়ী আর সরাসরি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে ফ্রিজ। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কোয়ালিটি। আর আমি আপনাদের আর কয়েকটা আপনাদের টিপস দিই। আপনি যে টাইমে ফ্রিজটা কিনবেন ওই টাইমে দেখবেন এখান থেকে বেশি ফাঁকা আছে কিনা, এই জায়গাটা জোড়াটাতে এখানে দেখবেন ফাঁকা আছে কিনা। হ্যাঁ, এটা ভালো মতো আপনারা দেখে নেবেন, কেননা এই ফাঁকগুলো থাকলে আপনি অতি শীঘ্রই আপনার কপার ইয়াটা আপনার লিক হয়ে যাবে, অতি শীঘ্রই আপনি এটা আপনার আর লং লাস্টিং করে না ফ্রিজটা। আর দ্বিতীয় কথা হলো চেম্বারগুলো ঠিক আছে কিনা, এই চেম্বারগুলো ঠিক আছে কিনা, এই চেম্বারগুলো আপনার ভালোভাবে দেখে নেবেন, কেননা আপনার এই চেম্বারগুলো থেকে আপনার ফ্রিজ অনেক সময় নষ্ট হয়ে যায় বা ফ্রিজ গ্যাস লিক করে গ্যাস শেষ হয়ে যায়। হ্যাঁ, অনেক সমস্যা দেওয়া বিদ্যুৎ আরও অনেক প্রবলেম দেখা দেয়। দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদের সাথে টেকনোলজি একটা শেয়ার করি। দেখতে পাচ্ছেন এটার মানে কি, এটা আপনারা সবাই কমন করেন যে এটার কাজটা হলো এটা আপনার খাবার একটা এক্সট্রা ব্যাকটেরিয়া জন্ম নেয় বা এক্সট্রা কোনো খাবার সতেজ রাখার জন্য এটা আপনার খাবার ঠিক রাখবে, এটা আপনি সব দিক দিয়ে ঠিক রাখবে, এই জন্য এটা দেওয়া আছে এখানে। এটা মোটামুটি খারাপ না, মোটামুটি আমার দিক দিয়ে অনেক ভালো লাগছে। মোটামুটি দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কোয়ালিটি, ডিপ এবং নর্মাল সমান সমান, এটা আপনারা সবাই ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, ভালো একটা কোয়ালিটি। এটার বর্তমানের প্রাইস আছে 51,500 টাকা। আমাদের শোরুমটি নিলে ডাইরেক্ট 16% ডিসকাউন্ট। আর এখানে দেওয়া আছে 10 ইয়ার্স কম্প্রেসার সিঙ্গারের, এটা আমাদের শোরুমে এটি সবচেয়ে বড় ফ্রিজ খারা 1 ডালার ভিতরে। এটার বড় হয় আপনার 2 ডালা, এটাই আপনার 1 ডালার ভিতরে সর্বোচ্চ বড় হয়। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন আর সর্ষে গ্যাস দ্বারা তৈরি, বিদ্যুৎ সাশ্রয়ী। এখানে যা দেখছেন সব এখানে ম্যানুয়াল দেওয়া আছে। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে ফ্রিজটা। এটাতে আপনি ডিপে পকেট পাবেন এবং আপনার এটাতে অনেক 100% কপারের, এবং এগুলো প্লাস্টিকও খুব হেভি। আর এখানে একটা লক দেওয়া আছে, লকটা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড। আর এখানে আমি আরেকটা কথা বলে দিই, অন্যান্য ড্রয়ার দেখছেন আলাদা আলাদা, কিন্তু একসাথে, কিন্তু এই ড্রয়ারটা দেখেন ভিউয়ার্স, দেখেন অন্যান্য ড্রয়ার দেখছেন একসাথে আসে, কিন্তু এটা দেখেন আলাদা আলাদা ড্রয়ার আছে এখানে, এটাতে আলাদা আলাদা আপনি জিনিস রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে ফ্রিজটা, অনেক সুন্দর একটা টেকনোলজি। এটা আপনার প্লাস্টিকটাও হেভি। আর অন্যান্য দেখেন এটা কি সুন্দরভাবে এটা এখানে ঘোরানোর সিস্টেম আছে এখানে। আর এখানেও ওই যে ব্যাকটেরিয়া দূর করার জন্য এখানেও একটা ব্যাকটেরিয়া নাশক একটা দেওয়া আছে। আমি আপনাদের একটু দূর থেকে দেখাই ফ্রিজটা। দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে ফ্রিজটা।
এটার বর্তমানে প্রাইস আছে 54,500 টাকা। আমাদের শোরুম থেকে ডাইরেক্ট 16% ডিসকাউন্ট। ভিউয়ার্স, আপনারা সবাই কমেন্ট করেন যে সব খালি আপনাদের যে ডিপো পরে দেখাই, কিন্তু নর্মাল নিচে দেখানোর জন্য, ড্রয়ার সিস্টেম দেখানোর জন্য আপনারা অনেকে কমেন্ট করেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডিপ নিচে, হ্যাঁ, এটা ড্রয়ার সিস্টেম ফ্রিজ, অনেক সুন্দর একটা টেকনোলজি। 260 মডেলের ফ্রিজ, এটা সিঙ্গারের ভিতরে। এটা দেখতে পাচ্ছেন, এটা ডিপ নিচে, উপরে নর্মাল। আর এখানে হচ্ছে ট্রে, আর এখানে ব্যাকটেরিয়া নাশক এই যে আপনার দেওয়া আছে, এখানে এক্সট্রা ডিজিটালটা এখানে ট্রে আছে। তারপরে এখানে মোটামুটি পানির ট্রে রাখার জন্য, হ্যাঁ, মোটামুটি খারাপ না, অনেক ভালো একটা কোয়ালিটি। এটা হচ্ছে উপরে ড্রয়ার রাখার জন্য আর কি এক্সট্রা। তারপরে এখানে আছে আপনি বারণ কমানো, দেখতে পাচ্ছেন কত বড়। অন্যান্যগুলো আমি দেখাই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে দেখেন কতটুকু আর এখানে দেখেন কত বড় ইয়াটা দেওয়া আছে। আপনাদের অনেক সুবিধার জন্য আপনাদের এটা দেওয়া। আর এখানে আছে বাল্ব, এখানে এই যে এখানে কন্ট্রোল করার জন্য বাল্বের এখানে একটা ম্যানুয়াল দেওয়া আছে। এটা আপনারা একটি ভিডিওটি স্কিপ করে আপনারা দেখতে পারেন, মানে স্টপ করে তারপরে এটা পরে নেবেন ভালো মতো। আমি আপনাদের জন্য ভালো মতো একটু ক্যামেরাটা ধরলাম। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার ক্যামেরাম্যান নাই, আমি নিজে একটা ভিডিও করি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে দেখতে পাচ্ছেন ড্রয়ারটি আছে, এখানে বিভিন্ন আছে, ড্রয়ার সিস্টেম আছে। এখানে অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে ফ্রিজটা আপনারা সবাই ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আমার কাছে খারাপ লাগে, অনেক ভালো একটা কোয়ালিটির ভিতরে, ডিপ নিচে উপরে নর্মাল, মোটামুটি ভালোই লাগছে। এটার বর্তমানে প্রাইস আছে 52,500 টাকা। আমাদের শোরুম থেকে নিলে ডাইরেক্ট 16% ডিসকাউন্ট। 16% ডিসকাউন্ট যা আসবে আমরা আপনাকে তা ডিসকাউন্ট করে দেব। এখন আসি ডিপে ইয়ার দিকে। আপনি অনেকে কমেন্ট করেন যে ভাই ডিপ দেখানোর জন্য, তার জন্য একটু ধৈর্য সহকারে সব ফুল ভিডিওটা দেখেন। কেননা মনে করেন আমি আপনাদের সাথে ডিপ এবং খারাপ ফ্রিজ দোনোটা শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন এটা 116 মডেলের ফ্রিজ, এটা অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। দেখতে পাচ্ছেন অনেক জায়গা, হ্যাঁ, এখানে আছে আপনার এক্সট্রা ফল ফুল রাখার জন্য, বা যেটি রাখেন এটা রাখতে পারবেন। এখানে আছে ওয়ারেন্টি কার্ড, তারপরে এখানে আছে ওই যে ডালার ধরার সিস্টেমটা এখানে, তারপরে এখানে আছে লকের চাবি, যে এখানে লক লাগানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে ফ্রিজটা সব ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, ভালো লাগছে আমার কাছে এই ক্যাটাগরিটা। এটার বর্তমানে প্রাইস আছে 24,500। আমাদের শোরুম থেকে ডাইরেক্ট 16% ডিসকাউন্ট। ভিউয়ার্স, আপনারা আরেকটা কমেন্ট করুন যে সিঙ্গার ডিফের ভিতরে আরটু বড় সাইজের, আরটু মিডলের বড় সাইজের ভিতরে দেখানোর জন্য, তার জন্য আরটু বড় সাইজ নিয়ে এসেছি। দেখেন খোদাই করে সিঙ্গার লাগা আছে, দেখতে পাচ্ছেন এটা সিঙ্গার রেফ্রিজারেটর। হ্যাঁ, এখানে দেখেন ম্যানুয়াল দেওয়া আছে সিঙ্গার এক্সট্রা 800 গ্যাস সেভিং, 800 এনার্জি সেভিং, মানে 800 এই যে আমি আপনাদের এতক্ষণ ভিডিওতে বললাম 800 হলো এনার্জি সেভিং। এটা বিদ্যুৎ সাশ্রয় করতে সম্ভব। এখানে 5 স্টার কালারিং, মানে কালারিংও হেভি হয়েছে। তারপরে এটা আপনার গ্লাস ডোর, এলইডি লাইটিং, লকিং করা সব, মানে ফিটিং করা আছে এটাতে। হ্যাঁ, আমি আপনাদের দেখাই খুলে। এটাতে আপনার এই যে এই একটা ডালা আছে, এই ডালার নিচে আরেকটা আপনার গ্লাস পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন লাইট আছে, এখানে লাইট। হ্যাঁ, এক ডালার নিচে আপনি আরেকটা ডালা পাবেন, দুইটা মোট ডালা পাবেন। অন্যান্য ফ্রিজে আপনি শুধু একটা ডালা থাকে। হ্যাঁ, ভালো একটা কোয়ালিটির ভিতরে ফ্রিজটা আমি আপনাদের দেখাই। এটা এখানে হচ্ছে ম্যানুয়াল, আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড। এটা আপনাদের 10 ইয়ার্স পর্যন্ত আপনার কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন। এটা 800 গ্যাস দ্বারা তৈরি, 100% কপারে। কেউ যদি অ্যালুমিনিয়াম প্রমাণিত করতে পারে, তাদের কাছ থেকে আমরা কোম্পানি থেকে 1 লক্ষ টাকা পুরস্কার, মানে পুরস্কার নিয়ে দেবো কেউ যদি অ্যালুমিনিয়াম প্রমাণিত করতে পারে। ঠিক আছে, এটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের একটু সাইডে এই ক্যাটাগরি দেখাই। দেখতে পাচ্ছেন এই সাইড ক্যাটাগরিটা অনেক সুন্দর একটা ক্যাটাগরি ইয়ার ভিতরে। আর ভিউয়ার্স, যারা এখনো সাবস্ক্রাইব করেন না, দ্রুত সাবস্ক্রাইব করে দেন। দেখতে পাচ্ছেন রিয়েলমি C29 4GB RAM 64GB সেট মেমোরি। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। এটা যারা সাবস্ক্রাইব করবেন, লাইক করার পর একটা ভালো একটা কমেন্ট করবেন, আর বেশি বেশি করে আপনার ফেসবুকে শেয়ার করবেন, তাহলে আপনার জন্য থাকছে রিয়েলমি C21। হ্যাঁ, আপনি যদি বিজি হতে চান, তাহলে 4টা আপনার কমপ্লিট করতে হবে। মানে প্রথম ধাপ হলো আপনি সাবস্ক্রাইব করবেন, দ্বিতীয়ত হলো আপনি ফুল ভিডিওটা দেখবেন, 3 নম্বর কাজ হলো আপনার বেশি বেশি করে ফেসবুকে শেয়ার করবেন, 4 নম্বর কাজ হলো আপনার একটা ভালো একটা লাইক করার পর একটা কমেন্ট করবেন। এই
ফুলফিল কমপ্লিট করবেন, তাহলে আপনার জন্য থাকছে রিয়েলমি C21। আপনি হতে পারেন একজন বিজয়ী। তাদের যারা এরকম 4টা কাজ কমপ্লিট করবে তাদেরকে আমরা বেশি বেশি করে ফলো করি। আর দেরি না করে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করে বেশি বেশি করে আপনার ফেসবুকে শেয়ার করুন। আর আমাদের শোরুমে অসংখ্য অসংখ্য স্টক অনেক অনেক ফ্রিজ আছে। আর এখানে কনকা ফ্রিজ আছে, যাদের কনকা লাগবে এই পাশে কনকা রেফ্রিজারেটর আছে, আর এই পাশে সিঙ্গার। আমাদের শোরুমে এক্সট্রা অনেক স্টক অনেক ফ্রিজ আছে, দেখতে পাচ্ছেন। এই পাশে অন্যান্য কোম্পানির ফ্রিজ আছে। আমরা সব রকমের ফ্রিজ সেল করে থাকি। ওরিয়ন আছে, ওয়ালটন, মার্সেল, যমুনা, মিনিস্টার, কনকা, তারপরে সিঙ্গার, হ্যাঁ, নোভা, সব আমরা অল ফ্রিজ করে থাকি। আমরা এগুলা ডিলারশিপ আপনারা নিতে পারেন অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। আর এটাতে আপনার ভিটামিন যুক্ত হয় এক্সট্রা। যে আমি আপনার 2 নাম্বার যেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, ওই ভিডিওটা। তাহলে ধন্যবাদ সম্বন্ধী ভিউয়ার্স আমার সাথে থাকার জন্য। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণে ভিডিওটি দেখার জন্য। আমি আছি জসিম অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মা বাবার দিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ।